আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সামনে আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, শুক্রবার সবার জন্য খুব স্পেশাল, আর স্পেশাল ডেতে স্পেশাল একটা অফার নিয়ে আসছি শুক্রবার জন্য। অনলি শুক্রবারের জন্য একটা অফার নিয়ে আসছি Ryzen 5 56 যে এই প্রসেসরটা দিয়ে, এবং যেই প্রাইসিংটা করেছি প্রাইসিংটা দেখে নিশ্চয়ই আপনারা অনেক সারপ্রাইজ হয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই অফারটা মাত্র শুক্রবারের জন্য, এই প্রসেসরের প্রাইসটা অনলি শুক্রবারের জন্য। আগামীকাল Ryzen 5 5600G দিয়ে আজকে টোটাল অফারটা সাজিয়েছি 40,900 টাকা দিয়ে, সাথে অন্যান্য কি কি কোম্পানি রেখেছি শুক্রবারের জন্য। সবাই চলুন একটু দেখে আসি। বন্ধুরা, AMD Ryzen 5 5600 যে এই প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি, Cisco 12 এর প্রসেসর 9GB ক্যাশ মেমরি সহ এই প্রসেসর এটা করা আছে। অনেক স্টাডি করে এই প্রসেসরের সম্বন্ধে, অনেককে এই প্রসেসর সম্বন্ধে জানেন, প্রাইস সম্বন্ধে জানেন, যেহেতু সব কিছুই আপনারা জানেন এই প্রসেসর সম্বন্ধে। তবে আমি বলতে চাচ্ছি যে আনঅফিসিয়ালের প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি অফিসিয়ালের সাথে, যেহেতু আনঅফিসিয়ালের প্রাইসের ব্যবধানটা অনেকটাই কম, এবং আপনারা সবাই সবসময় এক্সপেক্ট করে যে একটা ভালো প্রাইস করে এটা পিসি বিল করবেন। প্রসেসরের প্রাইসটা অবশ্যই স্ক্রিনে ভালো দেখতে চান বা ডিসক্রিপশনে ভালো দেখতে চান, এই জন্য মাত্র 11,300 টাকা মূল্য ধরে অনলি ফ্রাইডে অফার নিয়ে আসছি একটা AMD Ryzen 5 5600 যে এই প্রসেসরটা 11,300 টাকা আপনারা পাবেন আগামীকাল শুক্রবারে পুরো দিনের জন্য। আপনারা চাইলে এই প্রাইসে পুরো পিসিটা নিতে হবে, পুরো বিলটা নিতে হবে, আলাদা করে আপনারা এই প্রসেসরের প্রাইসটা পাবেন না। আর AMD Ryzen 5 5600 11,300 টাকা দিয়ে পেতে চাইলে সবগুলো প্রোডাক্ট নিতে হবে। আর আজকে এই প্রসেসরে দিয়ে অফারটা নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি খুব দারুণ মাদারবোর্ড দিয়েছে, এই প্রসেসরের সাথে খুব ভালো যাবে, ভালো পারফরমেন্স পাবেন। যারা গেমিংকে বেশি প্রেফারেন্স দিবেন তাদের জন্য স্পেশাল একটা মাদারবোর্ড হবে MSI ব্র্যান্ড MSI B450 Pro VDS Max এই মডেলের মাইক্রোসের মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। একটা অ্যান্ড্রয়েড স্লট, 4টা র্যাম স্লট, HDMI VGA এবং DBA পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। 370 থাকবে, অরিজিনালটা মাদারবোর্ড হবে, এবং মাদারবোর্ডটাও খুব ভালো একটা প্রাইসিং করে এই পিসি বিল আমি ইনক্লুড করেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব চমৎকার একটা র্যাম দিয়েছি, আপনাদের পছন্দের একটা ব্র্যান্ড OCBCর 8GB 32 মেগাহার্টজের একটা গেমিং র্যাম দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, ব্ল্যাক হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। এবং আপনারা যেহেতু সবাই OCBCর র্যামটা খুবই পছন্দ করেন এবং কমপ্লেন খুবই কম, আমি সব কিছু চিন্তা করে আপনাদের পছন্দ করে বিবেচনা করে এই র্যামটা দিয়ে অফারটা নিয়ে আসছি। র্যামের পাশাপাশি OCBCর MFL এর 256GB একটা NVMe পিসি বিলে ইনক্লুড করেছি, খুব ভালো স্পিড পাবেন। অফিসিয়াল একটা NVMe হবে, এবং সবচেয়ে ভালো দিকটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি আপনারা NVMe-তে পেয়ে যাবেন। পারফরমেন্স ভালো, 5 বছর ওয়ারেন্টি, দাম কম, সব কিছু মিলিয়ে OCBCর MFL এর 256GB NVMe পিসি বিলে আমি রেখেছি। NVMe পাশাপাশি খুব দারুণ একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। সব ভিডিওতে বলে থাকে যে পাওয়ার সাপ্লাই সবসময় ভালো নেবেন, যাতে কোনো পাওয়ার ফলের সম্ভাবনা না থাকে, এই জন্য ডার্ক ফ্ল্যাশে একটা পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা নিয়ে এসেছি। BK450 এই মডেলের 450 ওয়াটের রিয়েল 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে, এবং বাজারে 3 বছর ওয়ারেন্টি সহ 450 ওয়াটের যত পাওয়ার সাপ্লাই আছে ওয়ান অফ দ্য বেস্ট পাওয়ার সাপ্লাই হবে, নিশ্চিন্তে নিতে পারেন। ডার্ক ফ্ল্যাশের BK450 এই পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়ে পুরো বিলটা আজকে রেডি করেছি। ওভো ব্র্যান্ডের, আপনাদের সবার পছন্দের একটা ব্র্যান্ড ওভোর কম্পিউটার কেস সবাই খুবই প্রেফার করে থাকেন। ওভোর E335D এই মডেলের ব্ল্যাক একটা মিটারের কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। সামনে ম্যাশ, সাইডের টেম্পার গ্লাস, সামনে পিছনে 4টা 8GB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে, এবং খুব সুন্দর লুকসের একটা কম্পিউটার কেস হবে, এবং দামটাও 3,000 টাকার নিচে। সো আপনি নিশ্চিন্তে ওভোর E335D ব্ল্যাক এই কম্পিউটার কেসটা পিসি বিলে রাখতে পারেন। আমি রেখেছি আজকে অফারে কম্পিউটার কেসের পাশাপাশি পুরো অফারে দারুণ একটা ডিভাইস রেখেছি। সব লেভেলে ইউজার একটা পিসি বিল করতে গেলে মনিটর নিয়ে অনেক চিন্তায় পড়ে যান, বাট সবার চিন্তার দূর করার জন্য আমি অফারটা নিয়ে আসছি এই মনিটরটা দিয়ে। দাহো ব্র্যান্ডের দাহো আর 100 হার্জ একটা মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছি। বর্ডারলেস IPS প্যানেলের মনিটর, 100 হার্জ একটা মনিটর, এবং যারা 9 থেকে 9,500 টাকার মধ্যে 100 হার্জের একটা IPS প্যানেলের মনিটর নিতে চান 22 ইঞ্চি বর্ডারলেস, তাদের জন্য স্পেশাল একটা মনিটর হবে, নতুন আসছে, এই জন্য আপনারা নিশ্চিন্তে পিসি বিলটা এখন দাহো আর 100 হার্জ এই মনিটরটা ইনক্লুড করতে পারেন, খুব ভালো একটা পছন্দ হবে। আর এই মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছি 3 ইয়ার্স ওয়ারেন্টি এবং অফিসিয়াল একটা মনিটর হবে। মনিটরের পাশাপাশি মার্বোর্ড CM306 এই মডেলের 3-in-1 একটা কম্বো সেট দিয়েছি, কিবোর্ড মাউস এবং মাউস প্যাড সহ এই কম্বো সেটে রেডি করা আছে, এবং কিবোর্ড মাউস এটা ভালো কম্বো সেট হবে, এবং 1 ইয়ার ওয়ারেন্টি এই কম্বো সেটের সাথে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, যাদের বাজেট 40,900 টাকা AMD Ryzen 5 5600 যে এই প্রসেসরে পিসি বিল করতে যাচ্ছেন, এবং আমার এই অফারটা শুধুমাত্র তাদের জন্য যারা শুক্রবারে পিসি বিল করবেন, এবং 11,300 টাকা দিয়ে AMD Ryzen 5 5600 যে এই প্রসেসরের প্রাইসটা নিতে যাবেন, তাদের জন্য স্পেশাল একটা ভিডিও হবে, হেল্পফুল একটা ভিডিও হবে। আর যারা এই প্রাইসে AMD Ryzen 5 5600 যে এই প্রসেসর দিয়ে ফুল একটা পিসি নিতে চান, আমার সাথে যোগাযোগ করে পিসি নিতে পারবেন সরাসরি আমাদের শোরুমে এসে। আর শোরুমে আসতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের সেই যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4 লিফটে 4,
মঙ্গলবার সাপ্তাহিক ছুটির দিন। মঙ্গলবার ছাড়া যে কোনো দিন যোগাযোগ করে যে কোনো ধরনের ডিভাইস অথবা পিসি আমাদের কাছ থেকে নিতে হবেন। যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 এই দুইটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন বা সাবস্ক্রাইব এখনও করেন নাই, অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার সুস্থ কামনা করছি। আল্লাহ হাফেজ।